পরে তুল সৈকত তুল। এ খুব খতরনাক পাখি রে বাবা, পাখি মাখি ধরে না ওই তাও কাটিয়ে দেওয়ার দরকার ছিল, আমরা বেরোবে। একদম এরমই গেল। আর বেশি দেবো হ্যাঁ সাইকেলটা নিয়ে আমাকে বাড়ির ধারে যা না, এই একটু হলুদ আর কোন জায়গা দুইটা চালে ওদিকে ছিল না, ওই আখের জালে। এই ভয় লাগে। খাও খাও, ও লক্ষ্মী পাখি। মুখে ধর ওই জায়গায় কাত করে